ইয়ার আমরা এটাতে যেতে পারিনি বিকজ অফ কোভিড। আর এই বছর এটা জাস্ট লকডাউনটা যখন ইজ করলো তারপরেই ওপেন হয়েছে। সো আমি অলমোস্ট 3 উইকস আগে টিকিট বুকিং দিয়ে ফেলেছিলাম, আর সব টিকিট এখন সোল্ড আউট। আর ইনশাল্লাহ আপনাদের সাথে আরও কথা হবে পুরোটি ব্লগ জুড়ে, আর আশা করি আপনারা পুরোটি ব্লগ দেখবেন। আজকের জার্নিটার শুরুতেই ওয়েদারটা এত সুন্দর ছিল যে এমনিতেই মনটা ভালো হয়ে গিয়েছিল। বাট হু নোস, আপনি যত সুন্দর ওয়েদারই থাকুক না কেন, আপনি ইংল্যান্ডে এটা কখনই আপনি গেস করতে পারবেন না যে কখনই বৃষ্টি নেমে দিবে, বা ইভেন ইট ক্যান বি স্নো এনি টাইম। সো এন্ড অফ দ্য ডে পর্যন্ত ওয়েদারটা আর সেরকম ছিল না, আর এটা নিয়ে আমার মনটা সত্যি অনেক খারাপ হয়ে গিয়েছিল। বাট যেটা আল্লাহ ভাগ্যে রেখেছি সেটাই তো হবে। সো মন খারাপ না করে যতটুকু ক্যাপচার করতে পেরেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাট অনেস্টলি যদি সান থাকতো, এরকম সানি ওয়েদারটা থাকতো, তাহলে ফিল্ডের সৌন্দর্যটা আরও অনেক বেশি গুণ বেড়ে যেত এবং আরও নাইসলি আমি আপনাদের দেখাতে পারতাম হয়তোবা। বাট তারপরও যতটুকু ক্যাপচার করেছি আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো ফিল্ডে যেতে যেতে এরকম অনেকগুলো সরিষা ফিল্ড আমরা দেখতে পেলাম। দেন তারপরে আমরা একটা সেফ প্লেসে গাড়িটা পার্ক করে কিছুক্ষণ আমরা সরিষা ফিল্ডের ঘুরোঘুরি করে তারপরে আবার নরউইচের দিকে রওনা দিলাম। খুবই সুন্দর একটা ওয়েদার, সব কিছু মিলিয়ে ভালো লাগছিল। আর এখানে কিন্তু এই সময়টাতে প্রায় অনেক জায়গাতেই এই সরিষা ফিল্ডগুলো দেখা যায়। আর আমাদের মুন্সিগঞ্জের যারা ঢাকা থেকে মুন্সিগঞ্জে মাওয়া যে রোডটা দিয়ে নিমতলির ওই দিক দিয়ে যারা যান, সিরাজদিখান এরিয়াটাতে এরকম অনেকটা এরিয়া জুড়ে সরিষা চাষ করা হয়। সো ওই জিনিসটা আমার খুব মনে পড়ছিল। এই তো সরিষা ফিল্ডে কিছুক্ষণ থেকে কিছু ছবি টবি তুলে দেন আমরা আবার রওনা দিব টিউলিপ ফিল্ডের দিকে। আমরা অলমোস্ট চলে এসেছি, আর ওয়েদার কিন্তু অলরেডি ক্লাউডি হয়ে গিয়েছে। আর এই তো আমরা এখন ফিল্ডের যে কার পার্কিংয়ে গাড়ি পার্ক করেছি, আর বৃষ্টি পড়া শুরু করেছে। এখান থেকে ফিল্ডটা একটু তো দেখা যাচ্ছে, বাট এখান থেকে দেখলে বোঝা যায় না অ্যাকচুয়ালি ফিল্ডটা কত বড়। এই জায়গাটায় আমাদের চেকিং করে তারপরে ভিতরে ঢুকতে হবে। উইদাউট চেকিং বা এখানে এসে টিকিট কাটারও কিন্তু কোনো ওয়ে নেই। সো চেক ইন করে আমরা এখন ফিল্ডের দিকে যাচ্ছি। আর খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল সব কিছু। একটা সার্টেন গ্রুপ অফ পিপল যারা এই টাইমটাতে বুক করেছে, বিকজ 45 মিনিটস করে প্রতিটা স্লট। সো ওই 45 মিনিটসে যারা বুক করেছে সেই পার্টিকুলার টাইমের ওই লোকগুলোই ভিতরে ঢুকবে। সোশ্যাল ডিস্টেন্সটা যেন সবাই মেনটেন করতে পারে, এই জন্য এভাবে অর্গানাইজ করা হয়েছে। Although it's a cloudy sky, but the tulip is looking beautiful. Trust me, আমি ক্যামেরাতে 10% সৌন্দর্য আপনাদের কাছে বোঝাতে পারছি না, but all those color looks so good in real. এত সুন্দর লাগছিল। আর অরেঞ্জ, ইয়েলো, ডার্ক পিঙ্ক বলেন, লাইট পিঙ্ক, সব কিছু মিলিয়ে কালারগুলো খুবই সুন্দর লাগছিল। আর এটা কিন্তু ইউকের লার্জেস্ট টিউলিপ ফিল্ড। ইটস এ ফ্যামিলি রান বিজনেস এবং এটা হিলিংটনে, নরফ্লকের হিলিংটনে এই ফিল্ডটা অবস্থিত। আর যেহেতু লকডাউনের কারণে তারা লাস্ট ইয়ার টিউলিপ ফিল্ড ওপেন করতে পারেনি, সো এই বছর তারা 3.5 মিলিয়ন টিউলিপ বাল্ব এখানে কাল্টিভেট করেছেন। অ্যান্ড তারা কিন্তু এগুলো হোলসেলে ইউকের বিভিন্ন অর্গানাইজেশনে সেল করে থাকে যারা ফ্লাওয়ারের বিজনেস করে। সো এখানে প্রফেশনাল ফটোগ্রাফির জন্য আপনি আসতে পারবেন, বাট তার জন্য আপনার আগে থেকে পারমিশন নিয়ে আসতে হবে।
সো আমি আর কথা বাড়াবো না, আপনারা টিউলিপের সৌন্দর্য উপভোগ করতে থাকুন। আর আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ইউকের লার্জেস্ট টিউলিপ ফিল্ডটা শেয়ার করতে ভুলবেন না। ইটস নট লাইক আমরা টিউলিপ শুধু নেদারল্যান্ডে গেলেই দেখতে পারবো বা হল্যান্ডে গেলেই দেখতে পারবো। সো ইউকেতেও কিন্তু অনেক সুন্দর একটা টিউলিপ ফিল্ড আছে। সো সেই সৌন্দর্যটা সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো লেটস এনজয় দ্য বিউটি অফ নেচার টুগেদার। Found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish and one, yeah, yeah. Too far away from our hearts, yeah, yeah. The ones we keep close, we should never let go. So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby. Breathe slow, baby, yeah. We should breathe slow, we should breathe slow, we should breathe slow. There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, when nothing really matters. That's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would, I would, I would. We talk on the phone every night. Love to hear your voice. Not sleeping well, and I know that you're right, but you should know it. You've been gone for way too long now. If I could lay down beside you, I would, when nothing really matters. That's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. Even if you're gone, I won't forget you. You're all I know, what I need, and that ain't changing. And even if you're gone, I will remember. You're all I know, what I need, and that ain't changing. If I could lay down beside you, I would, when nothing really matters. That's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you,
I would. If I could lay down beside you, I would. সো এই ছিল আমাদের টিউলিপ ফিল্ডের জার্নিটা। আশা করি আপনাদের আজকের ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এতক্ষণ সময় নিয়ে পুরোটি ব্লগ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন বাড়ি ফেরার পালা। আর ওয়েদার খুবই খারাপ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো একটি জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।